আসসালামু আলাইকুম বন্ধুরা, সনি FX6 এবং সনি FX9 জি মাস্টার লেন্স সহ ধামাকা ভিডিও দাম সহ জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, সনি 50mm 1.2 মাথা নষ্ট 1.2 জি মাস্টার যে লেন্সটা ওইটা আনবক্সিং করা হচ্ছে এখনই। বিসমিল্লাহির রহমানির রহিম। অলরেডি আনবক্সিং করা হয়ে গেছে। সনি সব ধরনের বডি এবং লেন্সের দাম সহ এবং ফুল ভিডিও আসছে খুব শীঘ্রই। তো বন্ধুরা, সনি FX9 এবং সনি FX6 এবং সাথে অনেকগুলা জি মাস্টার লেন্স, এতগুলা পণ্য কে আসলে নিল? তো বন্ধুরা, দেখতে পারতেছেন জি মাস্টারের সমাহার 35 1.4 জি মাস্টার দেখতে পারতেছেন। তার পাশাপাশি 85mm 1.4 জি মাস্টার, 24mm 1.4 জি মাস্টার এবং 50mm 1.2 জি মাস্টার। মাথা নষ্ট বন্ধুরা। তার পাশাপাশি FX9। এখন আমরা চলে যাব FX9 ক্যামেরাতে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন সনি FX9 মাথা নষ্ট বন্ধুরা। সনি FX9 এবং FX6 এর ফুল ভিডিও এবং দাম সহ ভিডিও আসছে খুব শীঘ্রই। সনি FX6 এবং সনি FX9 এর ফুল ধামাকা ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আল্লাহ হাফেজ।